হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি দেশে বিদেশে দূরে কাছে সবাই আল্লাহর মতো ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো বাদামের চিকেন পোলাও। চলুন দেখে আসি কীভাবে করলাম। এখানে আমি আপনার 200 গ্রামের মতো চিকেন ব্রেস্ট নিয়ে দই দিয়ে মেখে রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, টেবিল চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে এখন এটা আমি মেখে নিচ্ছি ভালো মতো। আগের থেকে আমি একটা কড়াইতে তেল গরম দিয়েছি। এখন ওখান থেকে আমি কিছু চিকেন ব্রেস্টগুলি নিয়ে একটু ভেজে নিচ্ছি। অর্ধেক আমি সাদা বানিয়ে রাখবো আর অর্ধেক আপনার করবো, আমি জাফরান কালার দিয়ে ভাজবো। ভাজার মধ্যেই আমার চিকেনটা হয়ে যাবে। আস্তে আস্তে আমি ভেজে এটাকে নরম করে নেব। এখন আমি আরেকটা ফ্রাই প্যানে আপনার ভাজার তেলগুলি দিয়ে দিলাম। এখন বাকি চিকেনগুলি আমি দিয়ে দিচ্ছি। সামান্য কিছু জাফরানের কালারটা আমি দিয়ে সবজির সাথে মিশিয়ে দিব। যেটা আমি আগে বলেছি যে কিছু সাদা করব আর কিছু আমি জাফরান কালার দিয়ে ভেজে নেব। এই প্যানের মধ্যেই আমার চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আমার চিকেনটা। এখন বাকিটা কড়াইটা বসায় দিলাম। এই ভাজা তেলগুলি আমি দিয়ে দিচ্ছি, চিকেন ভাজা তেলগুলো। এখানে 4-5টা রসুনের কোয়া আমি কুচি করে নিয়েছি, ওগুলো ছেড়ে দিলাম তেলের মধ্যে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি আমি। ব্রাউন কালার হয়ে আসলে আমি এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 4 চামচে। দিয়ে দিলাম আমি এখানে দই, টক দইটা টেবিল চামচে 3 চামচ। সামান্য একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে দেখতে পাচ্ছেন কিছু সাদা, কিছু জাফরান কালারের চিকেন। এখন এগুলি আমি সবগুলি এই মশলার মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে নেড়ে ছেড়ে দিব। এখানে আমার ঘরে বানানো নিচে হাতে গরম মশলা 4 চামচের 1/2 চামচ, দিয়ে দিলাম জিরা গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচই দিয়েছি আমি। এখন দিয়ে দিব আমি মধু 4 চামচের 1 চামচ মধু আমি দিয়ে দিলাম। বেরেস্তা করা ছিল, এটা আমি এখন সেটা দিয়ে দিলাম চিকেনের উপর।
এখন আমি নামিয়ে ফেললাম, আবার বসিয়ে দিলাম, আর ওই ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। এখানে আমি 3 ধরনের বাদাম কেটে নিয়ে রেখেছি। কাঠবাদাম, এটা হলো চীনা বাদাম, কাজু বাদাম, এটা সবগুলি আমি একসাথে একটু হালকা ভেজে নেব। আমার বাদাম বাটাটা হয়ে গেল। এখন আমি একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম বাটার। আমি 1.5 চামচের মতো বাটার আমি দিয়ে দিলাম। এর সাথে আমি বেরেস্তা করার তেলটা দিয়ে দিলাম বাটারের সাথে, দিয়ে কিছুক্ষণ ছেড়ে দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ পেঁয়াজ নিয়েছি, বড় একটা পেঁয়াজ। বেশ কয়েকটা লং দিয়ে দিলাম আমি। 2 খণ্ড দারচিনি, 4টা এলাচি, একটা তেজপাতা খণ্ড করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি, এখানে আমার 3 কাপ চাল আছে, বাসমতি চাল। আগের থেকে আমি ধুয়ে ছেঁকে রেখেছি। এখন এগুলি দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি, একটু ঝরঝরা হয়ে আসছে। এখন আমি গরম পানি দিয়ে দিলাম, 1 গ্লাস, 2 গ্লাস, 3 গ্লাস। এখানে 3 গ্লাসের হাফ, মোটমাট 3.5 গ্লাসের পানি, গরম পানি দিয়ে দিলাম আমি। পানিটা আমি একটু কম দিলাম এর জন্য যে আমি এখানে দুধও দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো। চুলার হিটটা আমার সেরকম বেশি হাইতে থাকবে না, আবার লোতে থাকবে না, মিডিয়াম আছে। আমি এটা কিছুক্ষণ পরে, 5 মিনিট পরে আমি ফিরে এসে এটাকে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে যেটা বললাম দুধ 1 গ্লাস দিয়ে দিব, সেই গরম দুধটা আমি 1 গ্লাস দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা আমি কমিয়ে রেখেছি। একটু উল্টে দিচ্ছি আমি। চালটা আমার হয়ে গেছে। ভেজে রাখা আমার চিকেনগুলো উপরে দিয়ে দিচ্ছি আমি। এর উপরে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখার বাদামগুলো।
দিয়ে দিচ্ছি বেরেস্তা, বেশ কয়েকটা কাঁচা মরিচ। এখন আমি ঢেকে, চুলাটা আমি বন্ধই করে দিয়েছি আগের থেকে। এখন জাস্ট আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি। হয়ে গেল আমার বাদামের চিকেন পোলাও। সাথে আমি আরও দুটি বাদাম দিয়ে আইটেম করে রেখেছি। একটি হচ্ছে বাদাম দিয়ে বেগুনের দোলমা, আরেকটি হচ্ছে বাদাম দিয়ে চিকেন সালাদ। আপনারা যদি এই রেসিপিগুলো দেখতে চান তাহলে ভিডিও শেষে এই লিঙ্কগুলিতে ক্লিক করুন, দেখুন এবং সাথে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।